তো ভাই কালকে চাষ করতে আসে দেখো গাড়ি ফাঁসায় রেখে চলে গেছে। এই যে আমাদের হেভি ড্রাইভার। এই গাড়ি এখন তুলতে হবে ঠান্ডার মধ্যে, ভাই রোদ মোদ নাই, খালি কুয়াশা। এই যে দেখো সব চাড্ডি প্যান্ট অবস্থা। এটা যখনই চাকাগুলো লক হয়ে যাবে কিনা, এরকম মোটা লক দিয়ে যাবে বাঁধলে কিনা ধাপে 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 পিছনে উঠতে যাবে, এমনি উঠে যাবে। তো ভাই এই যে বাঁশগুলো বেঁধেছিলাম দেখো, বাঁশ সব ভেঙে গেছে। এই সামনে একটা এই যে ভেঙে ঢুকে আছে কাদার মধ্যে, আর এই পাশে এই যে একটা লক বেঁধেছিলাম, এই লকটা মানে চিকন লক, লকটাও ভেঙে গেছে। তো এখন আবার মোটা লক আনতে গেল, দেখি এই যে এই দিক থেকে একজন একটা এই যে মোটা লক নিয়ে আসছে, দেখি এখন এই লকটা বাঁধবো। এই লক বেঁধে যদি কাজ হয় তো খুব ভালো, নাহলে যে কত সময় লাগবে ভাই বলতে পারছি না। ভাই ফেসেছে কিভাবে দেখছো, একদম একদম এইদিকে মেইন চাকাটা, বড় চাকা একদম অর্ধেকের বেশি ডুবে আছে। ওই পাশেও ওই সাইডটা একটু কম বসেছে, এই সাইডটা বেশি বসেছে। তো কত সময় লাগবে তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর দেখি কত সময় গাড়ি তুলতে পারি। এদিকে ধরে ভিডিও করতে ভালো করে ওগুলা বাদ, ওগুলা বাদ, রাখ না রোডে, রাখ না এখানেই। এই দীপক আবার ওই ভিডিও করতে থাকো, এই হাফ প্যান্ট না বাপরে, মানে বিয়ে বাড়ি আইছো। গাড়ি খাইতে কাকুরা কুরা এই নি ভিডিও করা। ঠিক বেড়ে গেছে।
লাগবে না। ঢুকে গেছে। দীপক না ঢুকে পড়ে। ওটা বেশি উঠে পড়ছে। তখন তো ঢুকতেই আছে। আরেকবার টাউনলে বেরোবে। বেড়ে গেছে। করে রাখবো না গায়ে করতে চাই গায়ে দিয়ে উল্টা কিছু
তাড়াতাড়ি করার কি দরকার আছে? ধরুন না বাবা। আবার হাসলো। তুই ভিডিও কোন দিক করছিস? আমার ভিডিও ঠিক আছে। হ্যাঁ ফাল দে ফালে গাড়ি ঠেলবে কাকা। ঘুমো মোস করে গেল, ব্যথা উঠতেছে। হদলা হে 6 মিনিটে ঢুকলো বাড়ি চ শেষ। দলের জন্য পারছে না, দল ও দাঁড়া ও দাঁড়া ও বাবু দাঁড়া